আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন ধান কাটার পরেও আবার ধান হয়। সেই ধান আবার কেটে ব্যবহার করা যায় আর কি, যেটা মূলত বললে আবারও কাটা যায়। দেখেন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু ধানের সিজনে ধান কাটা হয়েছে, তারপর আবার নতুন করে এই যে ধানগুলো হয়েছে। দেখেন এই যে প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা কিন্তু এই পদ্ধতিতে চাষাবাদ করলে এক গুলিতে দুই পাখি, অর্থাৎ একবার বপন করে দুইবার ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন এই পদ্ধতিতে কত বড় খাত, দেখছেন প্রিয় বন্ধুরা? দেখেন, এই দেখেন।